তো তোমরা কি এখনও মেথি শাকের পরোটা খাওনি? ঠান্ডা পড়ে গেছে। তো চলো আজকের রেসিপি শুরু করি। মেথি শাকের পরোটা, ঠিক আছে। তো এখানে নিয়ে নিয়েছি গহমের আটা। এই যে মেথি শাক বাজার থেকে নিয়ে এসে এগুলো এমনি করে বেছে রেখেছি। তো এই মেথি শাকটা কেটে এখানে আমি ধুয়েও রেখেছি, এদিকে দেখুন। তো মেথি শাক কেটে ধুয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, তাকে জলটা বেরিয়ে যাবে। আর এখানে আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু আজওয়ান, দিয়ে দিচ্ছি নুন, নুন তো চাই, আর একটু দিয়ে দিলাম। এইখানে দিয়ে দিচ্ছি দেখুন রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তিনটাই ভালোভাবে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। না আপনারা চাইলেন আদাও দিতে পারেন, কিন্তু আমি আদা দিইনি, আমাকে ভালো লাগে না, তাই আপনাদের একটু ভালো লাগবে আপনারা দিতে পারেন। আর এই যে মেথি শাকটা কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো একটু। তো এগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে আটার সাথে। আর জানেন এই পরোটা কিন্তু খেতে খুবই টেস্ট লাগে। আর শীতের দিনে তো মেথি শাকের পরোটা খেতেই হয়, কেন কি শীতের সময়ই মেথি শাকটা পাওয়া যায়। তো এখানে দেখুন খুব ভালোভাবে মিলানো হয়ে গেছে। এরপর আমি একটু একটু জল দিয়ে দিয়ে মেখে নেব, মানে একটু একটু জল দিয়ে দিয়েই মাখতে হবে, নাহলে জল বেশি হয়ে গেলে আটাটা ঢিলা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমি একটু একটু জল দিয়ে এখানে মাখছি, আপনারা দেখুন। তো দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে। আর এটা কিছু রেস্টে রাখতে হবে না, খুব ভালোভাবে এরকমভাবে ঠেসে নিতে হবে। রেস্টে রাখলে একটু ঢিলা হয়ে যাবে, মানে রেস্টে রাখলে নরম হয়ে যাবে। আর খুব ভালোভাবে ঠেসে আর পরোটা থেকে একটা লুই নিয়ে নেবো, খুব বেশি বড় সাইজ নয়, রুটির সাইজে। এই দেখুন আমি বেলে নেবো খুব ভালোভাবে রুটির মতো গোল করে। এই যে বেলা হয়ে গেছে, দেখুন। ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, সেঁকে নেবো। এই পিঠ সেঁকে নিয়েছি। একটা না মেথি শাক সেঁকতে সেঁকতে তো এত সুন্দর গন্ধ আসে, খুব সুন্দর গন্ধ আছে। এখানে আমি সরষের তেল দিয়ে সেঁকছি, আপনারা চাইলেন ঘি, রিফাইন তেল, পিঠ তেল দিয়ে আমি সেঁকে নেব। তো এখানে দেখুন কতগুলো পরোটা ভাজা হয়ে গেছে, এই যে খুব সফট। এই দেখুন এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের রেসিপি আবার আপনাদের সাথে শেয়ার করবো। বাই বাই।